হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের দেখাবো ফ্রাইড রাইস কীভাবে সহজ উপায়ে তৈরি করতে পারো ঘরেই। দেখো, আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বরবটি, টমেটো, আছে শিম, ধনেপাতা, আর নুডলসের মশলা যে আছে ওটা নিয়েছি, আর সয়া সস, লেবু পাতা নিয়েছি। প্রথমে 1 টেবিল চামচ আমি তেল দিয়ে দিব কড়াইতে ভালো মতো। কড়াইটা আসলে তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে দেব। সবগুলো উপকরণ আমি আস্তে আস্তে একে একে দিয়ে দেবো সব। তোমরা চাইলে গাজর, ক্যাপসিকাম আরও অন্যান্য যে সবজি আছে তা দিয়েও খেতে পারো। আমি পেঁয়াজটা দিয়েছি, আমি পেঁয়াজ খাই না, তো আমাদের মেয়েটা পেঁয়াজ খায়, ওর জন্য দিয়েছি। ওকে আজকে খাওয়াবো, ঝালও কম দিয়েছি, নাহলে মরিচ আরও বেশি দিতাম, একটা দিয়েছি। তো বন্ধুরা, সবাই তোমরা এভাবে বানিয়ে খাবে বাসায় এবং বলবে কেমন খেতে লাগে। সহজ উপায়, সবচেয়ে সহজ উপায় কিন্তু এটা বানানো যায়। দিয়ে দিলাম সামান্য লবণ, যেহেতু নুডলসের মশলায় লবণ আছে, তো অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটোটা কিন্তু তোমরা সবার শেষে দিবে, মানে সবজির সবার শেষে, নাহলে কিন্তু গলে যাবে। টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সামান্য জল দিয়ে দিলাম, কারণ সয়া সস দিব, এর জন্য আগে একটু জল দিয়ে নিলাম, আর সবজিটা একটু সিদ্ধ হয়ে যাবে। এখন আমি 1 চা চামচ সয়া সস দিয়ে দিলাম। ঘরে থাকা ভাত দিয়ে তোমরা এটা কিন্তু করে নিতে পারো, আলাদা করে রান্না করার প্রয়োজন নেই। আমি লেবু পাতা, 2টা গন্ধরাজ লেবু পাতা দিয়ে দিচ্ছি, এই স্মেলটা ভালো আসে। কারণ হালকা একটু নেড়ে চেড়ে আমি কিন্তু যে ভাতটা, এই যে দেখো সকালে রান্না করা ভাত, এটা আমি দিয়ে দেব। দলা পাকিয়ে গেছে, আস্তে আস্তে আমি দিয়ে দেবো, দলাটা আস্তে আস্তে ছাড়িয়ে নেব। আর অবশ্যই বন্ধুরা, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, রান্না করে দেখবে যে কেমন লাগে, তারপরে আমাকে কমেন্ট করবো খেতে কেমন হয়েছে। এই দলাগুলোকে আমি ভেঙে দেব। আমার মেয়েটা খুবই পছন্দ করে এই ফ্রাইড রাইস। এই নুডলসের মশলা সম্পূর্ণ পুরোটুকুই আমি দিয়ে দেব। এটা হচ্ছে একজনের খাবার, একজনের খাবারে একটা নুডলসের মশলা দেবে, আর কোনো মশলা ইউজ করতে হবে না। নুডলসের মশলাটা দিয়েই কিন্তু ফ্রাইড রাইস বানাবে, সহজ উপায়েই তোমরা খেতে পারবে, আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। আর আমি মনে করি সবচেয়ে সহজ উপায় হচ্ছে এটাই। তোমরা যারা রান্না দেখো, তোমরা অবশ্যই ভালো রান্না করো, কিন্তু আমারটা একবার খেয়ে দেখবে যে আমি কেমন রান্না করি। সে গন্ধরাজ লেবু, সামান্য হালকা একটু লেবুর রস দিয়ে দিব। যারা ডায়েট করো তারাও কিন্তু এটা খেতে পারো। তো বন্ধুরা, বেশিক্ষণ আমি সময় নেব না,
তাড়াতাড়ি রান্নার চেষ্টা করব। এটা আর 2-1 মিনিট হয়তো বা রাখবো। আর আঁচটা কিন্তু অল্প মানে লোতে রাখবে, বেশি আঁচ দিলে কিন্তু এটা ভাতটা লেগে যাবে। এই দেখো এখন নামিয়ে নিয়েছি, পরিবেশনের জন্য রেডি। এখন আমার মেয়ে আর আমি খাবো। তো তোমরা বাসায় ট্রাই করে দেখবে আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাই আনন্দে থেকো। টাটা, বাই বাই।